হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম অল আওয়ার ইউটিউব চ্যানেল। এখানে আমরা এই সেগমেন্টে আমরা প্রত্যেকদিন একটা করে রিপোর্ট রাইটিং প্র্যাকটিস করছি। আজকে রিপোর্ট রাইটিং রয়েছে আর্থকোয়েকের উপরে। আর্থকোয়েকের উপরে কীভাবে রিপোর্ট রাইটিং লেখা হয় সেটা একটা স্যাম্পল আমরা এখানে আজকে জানব। তোমরা সবাই জানো এখানে আমরা খুব সহজ পদ্ধতির মাধ্যমে রিপোর্ট রাইটিং লিখতে শিখছি। এখানে মুখস্থ কোনো ব্যাপার নেই, আমরা একটা কৌশল অবলম্বন করে আমরা কিন্তু এখানে রিপোর্ট রাইটিং লিখতে শিখছি। তো আজকে আমাদের রিপোর্ট রাইটিং এটা কীভাবে ট্যাকল করা যায়। আমি বলেছিলাম যে কোনো রিপোর্ট লেখার আগে আমি বলেছিলাম বেশ কয়েকটা জিনিস আমার মাথায় রাখতে হবে। প্রথমে কী বলেছিলাম? প্রথমত বলা হয়েছিল যে হোয়াট হ্যাপেন্ড। প্রথম আমাকে লিখতে হবে কি ঘটেছে। দ্বিতীয়ত লিখতে হবে আমাকে হোয়েন হ্যাপেন্ড, সময় কখন ঘটলো। 3 নম্বর বলেছিলাম হোয়ার ইট হ্যাপেন্ড, কোথায় ঘটলো। 4 নম্বর বলেছিলাম এটা কিভাবে ঘটলো। 5 নম্বর বলেছিলাম আচ্ছা এটা যে ঘটলো এটাতে কি কোনো ক্ষয়ক্ষতি হলো, ক্যাজুয়ালিটিজ মানে ক্ষয়ক্ষতি হয়েছে কি। 6 নম্বর আচ্ছা আশেপাশে আমাদের লোকাল পিপলের রোল কি আছে, রোল অফ লোকাল পিপল। 7 নম্বর কে ভিজিট করলেন জায়গাটা, আচ্ছা উনি কিছু বললেন কি বা কোনো কিছু এক্সপ্রেস করলেন কি। আর 8 নম্বরটা কোনো কম্পেনসেশন পাওয়া গেল কি না। এই কয়েকটা কোশ্চেনের মধ্যে দিয়ে আমরা রিপোর্ট রাইটিং কমপ্লিট করব। তো রিপোর্ট রাইটিং বলতে আমি আগে বলেছিলাম যে রিপোর্ট ব্যাপারটা কি, রিপোর্টটা আমাকে 3 জায়গায় লেখা হয় এবং 2 রকম হবে। একটা আমি বলেছিলাম ইনসিডেন্টাল আর একটা বলছিলাম অ্যাক্সিডেন্টাল। অ্যাক্সিডেন্টালের মধ্যে বলেছিলাম কি যে প্রথমে যেটা পড়লো আমরা অ্যাক্সিডেন্ট রিলেটেড, যেটা আমি ট্রেনের উপর অ্যাক্সিডেন্ট করে দিয়েছি বেলাসর। যারা এটা দেখেনি অবশ্যই তারা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, তো প্লে লিস্টে গিয়ে দেখতে পারো এটা। আচ্ছা এই রিলেটেড একটা রোড অ্যাক্সিডেন্ট, এটা আমি করাইনি কিন্তু ট্রেন অ্যাক্সিডেন্ট যে পড়বে ও রোডও লিখতে পারবে, আমি পরে ভিডিও আপলোড করে দিব এটা নিয়ে। তারপর আমি বলেছিলাম ন্যাচারাল ক্যালামিটি। এর মধ্যে কী হয়েছে আমাদের একটা হয়েছে ফ্লাড, একটা হয়েছে আমাদের সাইক্লোন, আজকে হচ্ছে আমাদের আর্থকুয়েক। এই 3টা প্রায় একই, এই 3টার সেকেন্ড প্যারাগ্রাফ তো সব ক্ষেত্রেই এক হচ্ছে। ফার্স্ট প্যারাগ্রাফে গেলে আমাদের কিছু 2-1টা লাইন একটু চেঞ্জ করতে হচ্ছে। আচ্ছা তারপর রয়েছে তারপরে আমাদের রয়েছে কোথাও আগুন লেগে যাওয়া, কোথাও চুরি হওয়া, রবারি ডাকাতি হওয়া, এগুলো কয়েকটা রয়েছে টপিক। আর একটা খুব ইম্পর্টেন্ট তোমাদের সময় রয়েছে, সেটা আমি এখন সেটা ভিডিও আপলোড করব, সেটা হচ্ছে ডেমোলিশন অফ টুইন টাওয়ার, যেটা আমাদের দিল্লিতে হলো। 2টো টাওয়ারকে একদম ধ্বংস করে দেওয়া হলো। আচ্ছা আমি এগুলো কেন বলছি, এই জন্য বলছি যে এবারে মাধ্যমিকে এই সমস্ত রিপোর্ট কিন্তু ইম্পর্ট্যান্ট। ইনসিডেন্টাল রিপোর্ট কিন্তু এবারে মাধ্যমিকে ইম্পর্টেন্ট নয়, 2024-এর জন্য কিন্তু ইনসিডেন্টালটা ইম্পর্টেন্ট নয়। ওই জন্য আমি ইনসিডেন্টালের দিকে অতটা ধ্যান দিচ্ছি না। টেক্সট পেপার বেরোনোর পরে যদি আমাকে মনে হয় যে ইনসিডেন্টালটা আবার ইম্পর্টেন্ট হচ্ছে বা দিচ্ছে স্যাররা, তখন কিন্তু ইনসিডেন্টের উপর একটা রিপোর্ট রাইট আমি লিখে দেবো। এটা অত্যন্ত সহজ, এটা একটা ফরম্যাট করলে কিন্তু হয়ে যাবে। তো এটা দিকে আমি ধ্যান দিচ্ছি না, আমাদের জন্য এটা খুব ইম্পর্টেন্ট। অ্যাক্সিডেন্টাল রিলেটেড এই কয়েকটা জিনিস আমি করাবো, ঠিক আছে। ন্যাচারাল ক্যালামিটির মধ্যে দেখো ফ্লাড হয়ে গেছে, সাইক্লোন হয়ে গেছে, আমাদের বেলাসোরে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আর্থকুয়েকটা আজকে হয়ে যাবে, আর ফায়ার, রবারি, ডেমোলিশন অফ টুইন টাওয়ার, এগুলো আমি পরপর ভিডিও আপলোড করে যাব। তোমরা অবশ্যই আমার সঙ্গে ধৈর্য বজায় রাখো। আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি যে তোমাকে এই সমস্ত ক্লাস করার পরে আর কোনো দিন রিপোর্ট রাইটিং বুঝতে পারতে হবে না। ক্লাস 10-এ রিপোর্ট রাইটিং লিখতে তো হবেই, প্লাস তোমার ক্লাস 12-এও রিপোর্ট রাইটিং আসে, ওখানে তোমাকে লিখতে হবে। এটা খুব সুবিধা হবে আর কি। কোনো কিছু অসুবিধা হলে আমাকে অবশ্যই তুমি কমেন্ট সেকশনে জানাও, আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারো, টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে। তো চলো আজকে আমরা আর্থকুয়েক পার্টটা কমপ্লিট করি। কীভাবে কমপ্লিট করব, এমনিতেও আমাদের এই ফ্লাড, সাইক্লোন, আর্থকুয়েক এগুলো কিন্তু 3টা কিন্তু একই টাইপের, কিন্তু 2-1টা লাইন এদিক ওদিক চেঞ্জের মাধ্যমে আমি এটা কমপ্লিট করছি। এতক্ষণে যে রিপোর্টগুলো লিখছিলাম, রিপোর্টগুলো এই সমস্ত কোশ্চেনের উপর ডিপেন্ড করছে। আগে পয়েন্টটা পড়ে নিই, পয়েন্টের উপর বেস করে কিন্তু আমরা কী করছি, রিপোর্টটা কিন্তু লিখছি। আচ্ছা ইনসিডেন্ট, ঘটনা, কী ঘটনা রয়েছে, সেভিয়ার আর্থকুয়েক, সেভিয়ার মানে তীব্র, কী দেখা গেছে, আর্থকুয়েক, ভূমিকম্প দেখা গেছে। জায়গাটা কোথায়, ওয়াইড এরিয়া, বিশাল এলাকা জুড়ে, কোথাকায়, গারওয়াল অ্যান্ড কুমাউন রিজিয়ন,
কুমাম, এই দুটো একটা রিজন মানে এলাকা, কোথাকার এলাকা বলেছে উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডের জায়গার একটা এখানে যে দুটো জায়গা রয়েছে ওখানে একটা বিশাল এরিয়া জুড়ে ভূমিকম্প দেখা গেছে। টাইমিং কী বলেছে, আর্লি আওয়ার মানে ধরো প্রায় সকাল সকাল অফ 23 নভেম্বর, ডেট বলে দিয়েছে আমাকে পয়েন্টে। তারপরে আমাকে ক্ষয়ক্ষতি কী হয়েছে বলছে 2000 হাউসেস, 2000 হাউসেস ড্যামেজড, নষ্ট হয়েছে। ওয়াটার অ্যান্ড পাওয়ার সাপ্লাই কী হয়েছে, অ্যাফেক্টেড, তার মানে প্রভাবিত হয়েছে, নষ্ট হয়েছে। 415 পিপল ডায়েড, বাপরে 415 জন মারা গেছে। 1200 ইনজিওর্ড, এতজন ইনজিওর্ড হয়েছে। অ্যান্ড মেনি আদার মিসিং, অনেকজন কী আছে, অনেকজন কিন্তু নিখোঁজ। 200 পিলগ্রিমস স্ট্রান্ডেড, স্ট্রান্ডেড মানে আটকে পড়ে যাওয়া। আর পিলগ্রিমস বলতে ধরো যে পথযাত্রী আর কি। উত্তরাখণ্ড একটা ভিজিটিং প্লেস, একটা ট্যুরিস্ট জায়গা, ওখানে অনেকজন ঘুরতে যায়, ওদেরকে বলা হয় পিলগ্রিমস। আর পথিকা ধার্মিক স্থানও আছে এটা হিন্দুদের। আচ্ছা, তারপরে দেখো রিলিফ ওয়ার্ক কিছু করা হয়েছে কি বলো তো, এয়ারফোর্স প্লেন থেকে বিতরণ করেছে কি, ফুড প্যাকেট বিতরণ করেছে, ওয়াটার প্যাকেট বিতরণ করছে, আর আদার নেসেসারি আর্টিকেল যা যা দরকার এগুলো সব বিতরণ করছে। এফেক্টেড পিপলকে করেছে, প্রভাবিত লোককে। রেস্কিউ টিম কী করছে, আর ট্রাইং টু রিচ, রেস্কিউ টিমরা আর কি পৌঁছানোর চেষ্টা করছে। এটা শিখন সেতু থেকে নেওয়া হয়েছে। শিখন সেতু বলতে আমাদের কোশ্চেনের একটা আর কি আমাদের নমুনা থাকে, এই নমুনায় এই কোশ্চেনটা দেওয়া আছে। তো এটা কীভাবে আমরা ট্যাকল করবো আমি বললাম, দেখো কয়েকটা কোশ্চেন মাথায় রাখতে হবে। হোয়াট হ্যাপেন্ড, কী ঘটলো, হোয়াইন হ্যাপেন্ড, কখন ঘটলো, হোয়ার হ্যাপেন্ড, কোথায় ঘটলো, হাউ ইট হ্যাপেন্ড, ক্যাজুয়ালিটির ক্ষয়ক্ষতি কী, রুল অফ দ্য লোকাল পিপল কী, হু ভিজিটেড, টোল্ড বা এক্সপ্রেসড, এই ঘটনার উপর কেউ কোনো কিছু ব্যক্ত করলো কিনা কোনো মহান পুরুষ, আর তারপরে কম্পেনসেশন, ক্ষতিপূরণ কী দেওয়া গেল। তো প্রথমে হেডিং দেওয়া যাক। হেডিং কীভাবে দেবো, আমি একটা সিম্পল হেডিং দিয়ে দিলাম কি, যে এ সেভিয়ার আর্থকুয়েক স্ট্রাক দ্য ওয়াইড, এক লাইনে জুটছে না, তাই আমি তৃতীয় লাইন নিচ্ছি, তোমরা এক লাইনে দেওয়ার চেষ্টা করবে। ওয়াইড এরিয়া অফ, দিলাম কি উত্তরাখণ্ড দিয়ে ছেড়ে দিলাম, উত্তরাখণ্ড, কমা কতজন মারা গেছে, আমরা লিখলাম 415 পিপল ডাইড, বাস আমার হয়ে গেল হেডিং। তারপরে নিচের দিকে ডান দিকে আমি কী লিখে বলেছিলাম, বাই এ স্টাফ রিপোর্টার, এই যে হেডিং দিলাম, তারপরে স্টাফ রিপোর্টার দিলাম। আচ্ছা, যদি এগুলো না দিই তাহলে তো নম্বর কাটার সম্ভাবনা থাকে আছে, তাই না? যদি না দিলে নম্বর কাটে, তাহলে দিলে অবশ্যই নম্বর পাবো। তো ওই জন্য তোমরা এখানে এগুলো থেকে পয়েন্টে নম্বর থাকে, হেডিং দেওয়ার জন্য 1, এটা লেখার জন্য হাফ থাকে নম্বর। তারপরে দেখো আমি এটা এলাকা থেকে লিখছি, সাপোজ ধরুন উত্তরাখণ্ডে ঘটনা ঘটেছে, আমি কলকাতা থেকে পাবলিশ করছি, আমি লিখলাম কলকাতা, কমা। এবার যে ডেটটা দিব, আমাকে ডেটটা কিন্তু পয়েন্টে যে ডেট দেওয়া আছে ওটার সঙ্গে তো আমার ম্যাচ করতে হবে। আর ম্যাচ কী করে করছি, 23 তারিখ হয়েছে, তো আমি সাপোজ লিখছি 25 নভেম্বর দিয়ে ডট মানে কলন আর কি। এবার এখান থেকে আমি লিখতে শুরু করবো। লিখতে শুরু প্রথম কোশ্চেনে অ্যান্সার দিব হোয়াট হ্যাপেন, কী ঘটলো। তো আমি লেখাটা খুব ভয়াবহ আর্থকুয়েক ঘটলো, তো আমি লিখলাম কি এ সেভিয়ার আর্থকুয়েক স্ট্রাক এর আগে ভিডিওতে বলেছিলাম। স্ট্রাক মানে কি, স্ট্রাকটা হচ্ছে কি স্ট্রাইকের ভিটু, আর স্ট্রাইক বলতে কোথাও কোনো জায়গাতে প্রবলভাবে আঘাত করা আর কি, হঠাৎ করে। তো স্ট্রাক দ্য ওয়াইড এরিয়া অফ, দেখো জায়গাটার নাম হচ্ছে গারওয়াল অ্যান্ড কুমাম, খুব সুন্দর জায়গা দুটো, ধার্মিক স্থান রয়েছে, সুযোগ পেলে অবশ্যই ঘুরতে যাও। রিজিয়ন্স কোথাকার, অফ উত্তরাখণ্ড। আচ্ছা, তার সঙ্গে আমি টাইমটা দিতে পারবো কি, আমি টাইম দিয়ে দিলাম, দেখো আমি লিখলাম যে কখন করেছে, অ্যাট না, আমি লিখলাম ইন আর্লি আওয়ার্স অফ 23 নভেম্বর 2023 দিলাম। সাপোজ এটা 23-এ ঘটেনি যদিও, কিন্তু আমি 23-এ দিলাম আর কি, এখানে যেহেতু ডেট আমাকে ইয়ার তো দেওয়া নেই, দিতে পারি এটা, ঠিক আছে। অ্যাট অ্যাবাউট টাইমটা দিলাম না, কেন এখানে অলরেডি আমি ইন আর্লি আওয়ার্সটার কথা উল্লেখ করে দিলাম, ঠিক আছে। তোমরা ওটা করতে পারো 23 নভেম্বর 2023 অ্যাট অ্যাবাউট, তুমি একটা সকাল করে যে কোনো একটা টাইম দিয়ে দেবে, অ্যাট অ্যাবাউট 6 AM কি 9 AM দিতে পারো। আচ্ছা, তারপরে কোশ্চেনটা আমাদের কী রয়েছে, তারপরে কোশ্চেন রয়েছে হোয়ার হ্যাপেন্ড। তো হোয়ারটাও আমি দিয়ে দিয়েছি, এর অ্যান্সারটা দেখো কোথায়, আমি ওই লাইনের মধ্যে অ্যান্সারটা দিয়ে দিয়েছি, যে হয় গারওয়াল ডিস্ট্রিক্ট কুমাও রিজিয়ন দিয়ে দিয়েছি আর কি। তো এই তিনটার দেখো, এই তিনটার অ্যান্সার একটা লাইনে হয়ে গেল। হতে পারে তুমি আলাদা আলাদা করেও লিখতে পারো, আমি এক লাইনে লিখে দিলাম। আমি বলেছি ছোটো করে লিখবো, সুন্দর করে লিখবো,
ঠিক আছে, কম লেখার জন্য নম্বর কাটা হয় না, ভুল লেখার জন্য নম্বর কাটা হয়। ঠিক আছে, এটা মনে রাখবে। তারপর দেখো 4 নম্বর পয়েন্ট আমাদের রয়েছে কি, হাউ ইট হ্যাপেন্ড, এটা কিভাবে ঘটলো। আচ্ছা, ভূমিকম্প কিভাবে ঘটলো, এটা এটা এই জিনিসটা কিন্তু আমাকে এখানে অত ডিটেলসে বলার দরকার নেই। কীভাবে ঘটলো আমরা জানি তো, প্লেট টেকটনিক থিওরির মাধ্যমে প্লেট সরে গেলে ভূমিকম্প ঘটে, আবার প্লেট দুটো টক্কর মারলে ভূমিকম্প ঘটে। ঠিক আছে, এই ধরনের জিনিসগুলো আমরা জানি, এইভাবে ভূমিকম্প ঘটে। তো এখানে রিজন আমাকে এখন দেওয়ার দরকার নেই, হাউ ইট হ্যাপেন এটা তো অ্যাকচুয়ালি রিজন। আমি রিজন দেবো না, রিজন না দিয়ে রিজন দিলে বেশি রিপোর্টটা কঠিন হয়ে যাবে, আর পয়েন্টে আমাকে রিজনও উল্লেখ করা নেই, খালি ক্ষয়ক্ষতি উল্লেখ করা আছে। তো আমি একটু বুদ্ধি কাজ কীভাবে বলতো, এই হাউ ইট হ্যাপেন্ডের জায়গায় আমি এই ভূমিকম্পের সময় ছোট্ট 2 লাইন লিখে নেবো। কী লিখবো, যে দ্য আর্থকুয়েক ওয়াজ ফেল্ট, অনুভব করা হয়েছিল, ফেল্ট অল ওভার দ্য ইন্ডিয়া। দেখো কারণ লিখলাম না, কিন্তু একটা শর্ট লিখলাম, কারণ লিখলে রিপোর্টটা কঠিন হয়ে যাবে, আর আমার দরকার নেই সব জায়গাতে মানে কারণ লেখার আর কি। ঠিক আছে, তো দ্য আর্থকুয়েক মানে এই জায়গাতে দরকার নেই, এই জায়গাতে কারণ এমনি তো একটু বেশি জটিল হয়ে যাচ্ছে এর কারণটা আর কি। ঠিক আছে, তো দ্য আর্থকুয়েক ওয়াজ ফেল্ট অল ওভার ইন্ডিয়া, এটা হয়ে গেল। আর কি দেওয়া যায়, এবার এটা বলতে পারি যে ভূমিকম্পটার মেন কেন্দ্রবিন্দু ছিল, একটা নাম দিলাম দ্য এপিসেন্টার অফ দ্য আর্থকুয়েক। ঠিক আছে, এপিসেন্টার বলতে কেন্দ্রবিন্দু, এই ভূমিকম্পের কেন্দ্রবিন্দু কিছু কোথায় ছিল, ওয়াজ ইন গারওয়াল ডিস্ট্রিক্ট। গারওয়াল। আর কি ছিল, আমি ধরলাম অ্যান্ড ইটস ম্যাগনিটিউড ফ্রিকোয়েন্সি আমি দিলাম 6.6 অ্যাট রিক্টার স্কেল। এই দেখো একটা শর্ট ইন্ট্রোডাকশান দিয়ে দিলাম আর কি, এর রিজন দেওয়া যাবে না। হ্যাঁ, তবে ব্যাপারটা বোঝার চেষ্টা, এই রিজনটা যদি আমি দিই তো জিনিসটা কঠিন হয়ে যাবে। আমি কী রিজন দিব, যে প্লেট সরার জন্য হয়েছে না প্লেট টকরানোর জন্য হয়েছে, আর অত সহজে এটা এই রিজনটা ধরা যায়ও না। 23 তারিখ ঘটেছে, 25 তারিখ লিখেছি। ঠিক আছে, এই তো না, ভয় করবো না, এখানে রিজন না দিলেও চলবে। আমি জাস্ট ওটা সম্পর্কে কী করলাম, খালি আমি একটা হালকা ইন্ট্রোডাকশন দিয়ে দিলাম, দেখেছি ওয়াচ ফেল্ড, এটা অনুভব করা পুরো ভারত অনুভব করেছে, এত ছিল মানে ওর তীব্রতা এতটা ছিল। দ্য এপিসেন্টার মানে মেন কেন্দ্রবিন্দু কী ছিল, আর্থকুয়েকের, বললাম যে দেখো গারওয়াল ডিস্ট্রিক্টে ওর কেন্দ্রবিন্দু ছিল। আর এর যে ম্যাগনিটিউড ফ্রিকোয়েন্সি মানে এর যে তীব্রতা, এটা কী ছিল, ওয়াজ 6.6। এটা ভূমিকম্পের তীব্রতা মাপার একটা ইয়ে থাকে, যন্ত্র, সেটা রিক্টার স্কেলে মাপা হয়, ওটা 6.6 ছিল। ঠিক আছে, এই পর্যন্ত আমরা লিখলাম। ঠিক আছে, তারপর দেখো ক্যাজুয়ালিটিজ, ক্ষয়ক্ষতি কী হয়েছে, আর এখানে দেখো এই যে ক্যাজুয়ালিটিজ রয়েছে, ক্ষয়ক্ষতি আমাকে দিয়ে দিয়েছে কী কী ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা এর আগে বলেছিলাম ক্ষয়ক্ষতি কী দিচ্ছিলাম, আমরা এর আগে ক্ষয়ক্ষতি কীভাবে লিখছিলাম। ঠিক আছে, কীরকম, যে মনে আছে এর আগে ভিডিওগুলো অবশ্যই দেখেছো, যারা দেখেনি অবশ্যই গিয়ে দেখো। আমরা ক্ষয়ক্ষতি এখানে দিচ্ছিলাম কি, যে থাউজেন্ডস অফ হিউম্যান রিসোর্সেস, তারপরে বলেছিলাম ট্রাভেলিং প্লেসেস মানে বসবাসের যোগ্য জায়গাগুলো, তারপরে লিখেছিলাম ব্রিজ, যেগুলো ব্রিজ রয়েছে, অ্যান্ড রোডস এবং রায়গুলো রয়েছে, কি বলেছিলাম, ওয়ার ড্যামেজড, ডিস্ট্রয়েড, যা লিখতে পারো, ধ্বংস হয়েছে। তারপর আমরা কি দিচ্ছিলাম, তারপরে আমরা বন্যার ক্ষেত্রে দিয়েছিলাম কি, যে ভেহিকলস অ্যান্ড ডোমেস্টিক অ্যানিমালস ওয়ার ওয়াশড অ্যাওয়ে। তো এখানে তো ওয়াশড অ্যাওয়ে দেবো না, ওয়াশড অ্যাওয়ে বলতে ওটাকে একদম ধুয়ে মুছে চলে যাবে, এটা তো ধুয়ে মুছে যায়নি। ঠিক আছে, এই ক্ষেত্রে কী করবো, এই ক্ষেত্রে আমি এই লাইনটাই দিব। ঠিক আছে, 2000 হাউসেস ওয়ার ড্যামেজ, ওয়াটার সাপ্লাই পাওয়ার সাপ্লাই, আমি লিখলাম ওই লাইনটা লিখলাম কি, 2000 হাউসেস ওয়ার ড্যামেজড। ঠিক আছে, ড্যামেজ দুবার হয়ে গেছে, তো এটা ড্যামেজটা মুছে ডিস্ট্রয় করে দাও। ঠিক আছে, তারপরে আর কি হয়েছে, আমি লিখলাম ওয়াটার পাওয়ার সাপ্লাই এফেক্টেড, প্রভাবিত হয়েছে। তার আগে দেখো এতজন মারা গেছে। ঠিক আছে, তো পরপরই দিচ্ছি, কোনো অসুবিধা নাই। আমি লিখছি কী দেওয়া যাবে, ওয়াটার সাপ্লাই, তারপরে পাওয়ার সাপ্লাই, তারপরে অ্যান্ড কমিউনিকেশন ওয়ার অ্যাফেক্টেড ব্যাডলি। দেখো দিলাম কমিউনিকেশন ওয়ার অ্যাফেক্টেড ব্যাডলি।
প্রত্যেকটা লাইন আমরা প্যাসিভ ভয়েসে লিখছি, ঠিক আছে। তারপরে এখানে বলেছে 415 জন মারা গেছে, তো আমি কিভাবে লিখবো এটা? আমি লিখছি যে ফর 100 পিপল, এত কিছু যখন ক্ষয়ক্ষতি হলো তো পিপল কী করলো, ওয়ার ডাইড, অ্যান্ড আর কি হলো দেখো 1200 পিপল ওয়ার ইনজিওর্ড, এতজন কী হয়েছে, ক্ষত হয়েছে। তার সঙ্গে আর কি দেখো মেনি আদার মিসিং, মেনি আদার এই মেনি আদারটা এখানে নিয়ে আমি নিলাম, দেখি আমি আগে 200 পিলগ্রিমস নিয়ে নিই, ঠিক আছে। আমি লিখলাম 200 পিলগ্রিমস মানে একটু আগে বললাম যারা পথিক আর কি, যারা ধার্মিক স্থলে যারা গিয়েছে বা ঘুরতে গেছে, টুরিস্ট, সব পিলগ্রিমসের মধ্যে পড়লো। পিলগ্রিমস ওয়ার স্ট্রান্ডেড, ওরা সব আটকে পড়েছে। তার সঙ্গে লিখলাম অ্যান্ড মেনি আদার্স, এবং অনেকে কী রয়েছে, মেনি আদার্স ওয়ার মিসিং, এবং তাদের মধ্যে অনেকে এখনও নিখোঁজ রয়েছে আর কি। তারপর দেখো এই লাইনটা আমাদের এখন এই পর্যন্ত আমাদের ক্ষয়ক্ষতির পার্টটা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা সেকেন্ড প্যারাগ্রাফে ঢুকবো। আর সেকেন্ড প্যারাগ্রাফ বলেছিলাম ন্যাচারাল ক্যালামিটি বলতে সেকেন্ড প্যারাগ্রাফ সব ক্ষেত্রেই সেম, ঠিক আছে। তারপর আমাদের কোশ্চেন কী রয়েছে, রোল অফ দ্য লোকাল পিপলের অবস্থা ন্যাচারাল ক্যালামিটির ক্ষেত্রে খুব খারাপ হয়ে যায়, ঠিক আছে। তো ওই ক্ষেত্রে রোল অফ লোকাল পিপল না দিয়ে আমি কী দেবো, রোল অফ গভর্নমেন্ট, রোল অফ ওয়েলফেয়ার সোসাইটিজ, রোল অফ রেস্কিউ টিম, ঠিক আছে, এগুলো আমরা লিখতে বলেছিলাম। আর হু ভিজিটেড দ্য এক্সপ্রেশন কী করলো দেখো, এই দুটো পয়েন্টকে আমি কী করেছিলাম, আগে এটা লেখো তারপর এটা লিখবো, ঠিক আছে, এভাবে লিখতে বলেছিলাম। আর এটা সেকেন্ড প্যারাগ্রাফ লিখতে বলেছিলাম, ঠিক আছে। তো তোমরা এইটা নোট করলে অবশ্যই নোট করে নাও ভিডিও পজ করে। আমি এটা মুছে দিচ্ছি যেহেতু আমার খুব বোর্ড ছোটো, দেখি বড় বোর্ডের ব্যবস্থা করতে পারি কি না তোমাদের জন্য। এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্যারাগ্রাফ। আচ্ছা, এবার সেকেন্ড প্যারাগ্রাফ কীভাবে লিখবো? সেকেন্ড প্যারাগ্রাফ সেম যেভাবে আমরা ফ্লাডের ক্ষেত্রে করেছিলাম, যেভাবে আমরা সাইক্লোনের ক্ষেত্রে করেছিলাম। চলো সেকেন্ড প্যারাগ্রাফ কীভাবে দেবো? সেকেন্ড প্যারাগ্রাফ আমি এটা দিয়ে শুরু করবো, কি আমি লিখলাম দ্য প্রাইম মিনিস্টার, তারপরে দ্য চিফ মিনিস্টার and many other ministers inspected affected places, ওই সমস্ত জায়গাগুলো ওরা অবশ্যই ইন্সপেক্টেড খতিয়ে দেখেছিলেন, এটা হয়ে গেল। তারপর আমরা আনছি দেখো রোল অফ লোকাল পিপল আছে। রোল অফ লোকাল পিপল দেখো কী হতে পারে, তো আমি লিখলাম দেখো এখানে আমাকে পয়েন্টে দিয়ে দেওয়া হয়েছে কি যে এয়ারফোর্স প্লেন ডিস্ট্রিবিউটেড, তো এটা কীভাবে লিখবো আমি লিখলাম এয়ার ফোর্সেস, তারপরে আর্মি, এর আগে এভাবে লিখেছিলাম। তারপরে লিখলাম যে মেনি ওয়েলফেয়ার সোসাইটিজ, মেডিকেল টিমস অ্যান্ড কমন পিপল, সাধারণ লোক, কোথা থেকে, পাশ থেকে, ফ্রম নেইবার ডিস্ট্রিক্টস, পাশের জেলা থেকে তারা এসেছিল, ঠিক আছে, কি ওয়ার এঙ্গেজড, নিযুক্ত ছিলেন কোন কাজে, এঙ্গেজ টু দ্য রেস্কিউ অপারেশন, সবাই রেস্কিউ অপারেশনে নিযুক্ত ছিলেন। তারপরে আমরা লিখব দ্য ইনজিওর্ড, যারা ক্ষতবিক্ষত রয়েছে, ইনজিওর্ড ওয়ার টেকেন টু নিয়ারেস্ট হসপিটাল, আমি হসপিটাল দিলাম, এর আগে মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল বলেছিলাম, তোমরা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালই লিখবা, আমি লিখলাম না তাই। আচ্ছা, অনেকদিন থেকে ভাবছিলাম এটা ব্যাপারে, দেখো দ্য ইনজিওর্ড যেটা আছে, তো এখানে আমরা একটা গ্রামার ইউজ করেছি, আমি ইনজিওর্ড পার্সন কথা লিখিনি, কেন জানো, দেখো এটা দ্য ইনজিওর্ড, এটা হচ্ছে আমি অ্যাডজেক্টিভ ফর্ম লিখেছি এর, তো অ্যাডজেক্টিভ ফর্মের আগে দা যখন ইউজ করবো তখন অটোমেটিক এটা কী হিসাবে ইউজ হবে, এটা অটোমেটিক প্লুরাল ফর্ম হিসাবে ইউজ হবে, এটা প্লুরাল হিসাবে ধরা যাবে। আর দেখো ভার্বটা কী এসছে, প্লুরাল ভার্ব এসছে, ঠিক আছে, ছোট্ট একটা গ্রামার আছে, এটা গ্রামার ক্লাসে আমি অবশ্যই তোমাদের বলে দিব, ঠিক আছে। তারপর দেখো ওয়ার টেকেন টু দ্য নিয়ারেস্ট হসপিটাল হয়ে গেল। তারপরে বলা যায় দ্য রেস্কিউ টিম, এই যে রেস্কিউ টিমটা রয়েছে ডিস্ট্রিবিউটেড, ওরা বিতরণ করছে
কী বিতরণ করছে? ফুড প্যাকেট। তারপর কি করছে? ওয়াটার প্যাকেট, জলের সামগ্রী দিচ্ছে। অ্যান্ড তার সঙ্গে লিখলাম মেনি আদার নেসেসারি থিংস। কাদের? টু দ্য অ্যাফেক্টেড পিপল। ক্ষতিগ্রস্ত লোকদের কী করা হচ্ছে? এগুলো বিতরণ করা হচ্ছে। তারপর ব্যাপারটা হচ্ছে যে গভর্নমেন্টের কাছ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কি না। তো আমি লিখলাম যে লাইনটা লেখা যায় যে গভর্নমেন্ট টুক ইমিডিয়েট স্টেপ অ্যান্ড প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছিলেন। অ্যান্ড রিলিফ ওয়াজ সেন্ট টু দ্য পিপল বা অ্যাফেক্টেড পিপল, লোকদের কাছে এই রিলিফ পাঠানো হয়েছিল। আর কি করা হয়েছিল? লাস্ট লাইন ধরুন যে গভর্নমেন্ট, এই লাইনটা উত্তর দিলাম রেস্কিউ টিম আর ট্রাইং টু রিচ বলতে দেখো এইটুকু, এই পর্যন্তই দিলাম যে রেস্কিউ টিম কি টিম ডিস্ট্রিবিউটেড ফুড প্যাকেটগুলো দিয়ে দিলাম। আর লাস্টে বলা দিয়ে দেওয়া যায় কি? দ্য লোকাল গভর্নমেন্ট বলি আগে, দ্য লোকাল অ্যান্ড সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট বলতে পারি। গভর্নমেন্ট অ্যানাউন্সড করেছে কি? অ্যানাউন্সড এ কম্পেনসেশন কত? আমি লিখলাম 100 crores ফর রিলিফ। বাস হয়ে গেল রিপোর্ট। আশা করি রিপোর্টটা আজকে আগের থেকে মানে আগের দিনের মতো আজকে রিপোর্ট তোমাদের খুব সহজ লেগেছে আশা করি। এরকমই আমাদের রিপোর্ট চলবে, আর বেশ কয়েকটা রিপোর্ট আমরা এখানে শিখব। তোমরা সবাই অবশ্যই ধৈর্য সহকারে আমার এই ক্লাসগুলো ফলো করো। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ঠিক আছে? কোনো অসুবিধা হলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে নিচে জানাও। আজকে এইটুকুই। ঠিক আছে? তোমরা সবাই ভালো থেকো।